মাসুদ রানা এক্সপ্লোরে আপনাকে স্বাগতম। আমাদের পৃথিবীটা ছোট্ট বড় প্রাণী গঠিত নীল তিমি হল পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। আপনি জেনে অবাক হবেন একটি নীল তিমির জিহবার ওজন একটি হাতির ওজনের চেয়ে বেশি। আপনি আরও শুনে অবাক হবেন একটি নীল তিমির হৃদয় একটি বড় গাড়ির সমান। একজন মানুষের সাঁতার কাটতে কতটুকু জায়গার প্রয়োজন হয় সেটা আপনি একটু চিন্তা করুন, কিন্তু আপনি কি জানেন নীল তিমির শিরার মধ্য দিয়ে একটি মানুষ অনায়াসে সাঁতার কাটতে পারবে? আপনি একটি ফড়িংকে কতদূর হতে দেখতে পারবেন, কিন্তু একটি ফালকন পাখির চোখ সে আধ মাইল দূর থেকেই শিকারকে শনাক্ত করতে পারে, সেটি একটি ছোট্ট ফড়িং হোক না কেন। বন্ধুরা, বিদায় আজ। নতুন কিছু শুনতে ও পেতে ফেসবুকে লাইক ও শেয়ার বাটনে ক্লিক করুন, ইউটিউব হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।